জানো রুক্মিণী, আমার বন্ধু সুদামা, আজকে সুদামা বিপ্র চলতে শুরু করেছে। ভগবানের মন আজকে চঞ্চল। রুক্মিণী বলে বসলেন, প্রভু আপনি এত চঞ্চলা কেন? ঠিক আছে, আপনার বন্ধু আসছে, ভালো কথা, আপনি একটু স্থির হয়ে বসুন। চলুন, আপনি একটু স্থির হয়ে সিংহাসনে বসবেন। ভগবানকে আজকে স্থির করে বসালেন। রুক্মিণী চরণ সেবার মধ্যে আবদ্ধ হলেন। আজকে সুদামা চলতে শুরু করলেন। চলছে সুদামা। বন্ধু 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 বলতে বলতে সুদামাকে দেখতে পেলেন, আর সুদামাকে দেখতে পেয়ে গলায় জড়িয়ে ধরলেন। বন্ধু, কতদিন দেখি নাই, কেমন হয়ে গেছিস তুই? চল চল চল, অন্দরমহলে চল। বন্ধুকে নিয়ে অন্দরমহলে এসে প্রবেশ করলেন। প্রবেশ করে আজকে নিজের রাজ সিংহাসনে বসিয়ে দিলেন। বন্ধু, আজকে বন্ধুকে বসিয়ে দিয়ে তার চরণ তলে বসে পড়লেন। আর যখনই বসে পড়লেন, রুক্মিণীকে বললেন, রুক্মিণী তুমি যাও, বন্ধু বহু দূর থেকে এসেছে, তার চরণ জল করতে হবে, তুমি জল নিয়ে এসো। রুক্মিণী প্রণাম করে চলে গেলেন। আজকে সুদামা সম্মুখে কৃষ্ণ বসে বলছে, বন্ধু ভালো আছো তো? চরণটিকে ধরে চাপ দিতে শুরু করেছেন। সুদামা বলছে, কি করিস ভাই, কি করিস? আজকে কৃষ্ণ বলছে, হাই বন্ধু, তুই আমার বন্ধু না? আজকে রুক্মিণীর অনেক বিলম্ব হচ্ছে আসতে। দেখতে পেলেন রুক্মিণী আসছে না, অনেক বিলম্ব, কই রুক্মিণী তো আসছে না। কি করলেন? আজকে সুদামার চরণটি নয়ন জল দিয়ে ধুয়ে দিচ্ছেন। আজকে সুদামার চরণটি ভগবান ব্রহ্মাণ্ড নায়ক কৃষ্ণ, যার কথায় ব্রহ্মাণ্ড চলে, যার কথায় সূর্য চন্দ্র উদিত হয়, সেই ব্রহ্মাণ্ড নায়ক ভগবান আজকে সেই ব্রহ্মাণ্ড নায়ক ভগবানের চরণ নয়ন জল দিয়ে ধুয়ে দিচ্ছেন। বলছেন, বন্ধু দেখা গেল আজকে সুদামা বিপ্রের চরণটি ধুইয়ে দিলেন। ওমা, এমনও কি ভগবান আছে নাকি যেই ভগবান ভক্তের চরণ ধুইয়ে দেয়? শাস্ত্র বললেন আছে তো। কেন? ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমারই গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। এমনও ভক্ত এখন আছে, এমনও ভক্ত আছে যেই ভক্ত এখন সামনে কেউ আসবে না, সেই ভক্তের চরণ ধুইয়ে দিতে পারে। আজকে রুক্মিণীকে বললেন কৃষ্ণচন্দ্র। কৃষ্ণ বলছে, রুক্মিণী শোনো, আমার বন্ধু এসেছে তো, আমার বন্ধুকে অনেক দিন পর আমি দেখতে পেলাম, আমার যে কি আজকে আনন্দ না তুমি জানো না। ও প্রভু, রুক্মিণী বলছে, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, জানো তোমার আনন্দের কথা বুঝতে পেরেছি আমি। সামনে থেকে সরে যা। কি আনন্দ আমি বুঝতে পেরেছি জানো প্রভু। তুমি এতক্ষণ যে বিলম্ব করছিলে, তোমার যে তৃষ্ণা জাগছিল,